আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। বানিয়ে দেখাবো কেশোনাট সালাদ। কেশোনাট সালাদটি দেখতে যেরকম সুন্দর, খেতেও খুব টেস্টি, অসম্ভব মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি রেস্টুরেন্ট স্টাইলে কেশোনাট সালাদ। এই সালাদটি দেখতে যেরকম সুন্দর, খেতেও খুব টেস্টি। আপনারা একবার ট্রাই করে দেখবেন। প্রথমে আমি মাংস নিয়ে নিয়েছি, মুরগির বুকের মাংস নিয়েছি, আর মাংসের টুকরাগুলো এরকম ছোট করে কেটে নিয়েছি পাতলা করে, দেখুন। আর মাংসের পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ সালাতে মাংসের পরিমাণটা বেশি দিলে খুব ভালো লাগে। এখন আমি প্রথমে যেটা করব, এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গুঁড়া মরিচ, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ এখানে সয়া সস দেব আমি। 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দেব। 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়িও দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন আমি সম্পূর্ণ মিশ্রণগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখুন, এটা ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন মাখানোর পর কেমন হয়ে গেল। এরকম একটু আঠালো হয়ে যাবে। দেখুন, এখন আমি এটা 10 মিনিটের জন্য রেখে দিব। দেখুন ভিউয়ার্স, আমি 10 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি মাংসগুলো তেলের মধ্যে ফ্রাই করব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। সব মাংসগুলো তেলের মধ্যে দিয়ে আমি ভালোভাবে ফ্রাই করে নেব। দেখুন ভিউয়ার্স, সব মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন বাকি যে ময়দাগুলো আছে, এখানে ময়দার মিশ্রণটা, এর মধ্যে আমি এই যে পেঁয়াজ কেটে নিয়েছি এভাবে। আমার কাঁচা পেঁয়াজ ভালো লাগে না এবং আমার বাচ্চারাও পছন্দ করে না, এজন্য আমি পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নেব। এই যে মশলাগুলোর সঙ্গে একটু মেখে নিচ্ছি। মাংসটা ভাজা হয়ে গেলে এটাও আমি ফ্রাই করে নিয়ে নেব। দেখুন ভিউয়ার্স, মাংসটা আমি দিয়ে দিয়েছি, হালকা ভাজানো হয়ে গিয়েছে। এখন আমি আরও একটু ভেজে নেব, লাল করে ভেজে নেব। মাংসটা এখানে ভাজানো হোক, আমি এদিকে একটা সস তৈরি করব। এজন্য নিয়েছি একটা বাটি, আর এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস 4 টেবিল চামচ। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ সয়া সস। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লেবুর রস। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে দিচ্ছি। দেখুন একটা সস তৈরি হয়ে গেল। এটা সব সস দিয়েই তৈরি করা যায়, আপনারা আরও অন্য ধরনের সস দিয়েও তৈরি করতে পারেন। কেশোনাটের সসটা রেডি। এখন ভিউয়ার্স, মাংসটা ভেজে আমি উঠে নিয়েছি এরকম লাল লাল করে। এখন আমি ওই তেলের মধ্যে
ক্যাশনাট বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলো আমি ভেজে নেব। ক্যাশনাট বাদামের পরিমাণটা একটু বেশি দিয়ে দিবেন, কারণ ক্যাশনাট সালাতে বাদামটা খুব ভালো লাগে। হালকা একটু ভেজে নেব। ভাজানো শেষ, এখন আমি উঠিয়ে নেব। দেখুন ভিউয়ার্স, আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, গাজরও ভেজে নিয়েছি, কারণ গাজরটা ডিপ ফ্রিজে ছিল, এজন্য একটু হালকা ভেজে নিলাম। আর এখানে আমি নিয়েছি শসা, এই যে এরকম করে লম্বাভাবে কেটে নিয়েছি শসাটা। তারপরে এখানে নিয়েছি কিছু কাঁচা ঝাল, এভাবে চিড়ে নিয়েছি, ভিতরে বিচিটা ফালাই দিয়ে। তারপরে এখানে নিয়েছি লেবুর নিচের অংশটা, উপরে চামড়াটা ফেলে খোসাটা নিয়েছি। আর নিয়েছি কিছু কাঁচামরিচ গোল করে কেটে। আর নিয়েছি টমেটো, এভাবে কেটে নিয়েছি। এখন আমি সালাডটা তৈরি করব। এখানে আমি কেশনাট বাদাম এবং মাংস দুটাই নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ ভাজা আর গাজর দুটাই দিয়ে দিলাম। তারপরে আমি এখানে শসাগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপর টমেটোটাও দিয়ে দিচ্ছি। তারপরে সসটা তৈরি করে রেখেছিলাম, সেই সসটাও দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিলেই ক্যাশনাট সালাদ রেডি। দেখুন, এটা কিন্তু হাত দিয়ে মেশানো যাবে না, তাহলে পানি ছেড়ে দিবে। এজন্য হাত ছাড়া অন্য কিছু দিয়ে মেশানোর চেষ্টা করবেন। দেখুন ভিউয়ার্স, আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। দেখুন সালাদটা একদম রেডি। এখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা সবার শেষেই দিতে হবে। দিয়ে আরও একটু নেড়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার কেশনাট সালাদ। কেশনাট সালাদটা খেতে খুবই টেস্টি এবং খুবই মজাদার। দেখুন, দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন রেস্টুরেন্ট স্টাইলে কেশনাট সালাদ। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।